আসসালামু আলাইকুম। নতুন বা পুরাতন গাড়ি কেনার সময় সিসি নিয়ে একটি বিশেষ কৌতূহলের সৃষ্টি হয়। সিসি কি, সিসি দ্বারা কি প্রকাশ করা হয় এবং সিসি কি কি বিষয়ের উপর নির্ভর করে সে বিষয়ে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সিসি কিউবিক সেন্টিমিটার, অর্থাৎ কিউবিক সেন্টিমিটারের শর্ট ফর্ম হচ্ছে সিসি। দ্যাট মিনস এটি একটি ভলিউম বা আয়তন রিলেটেড ব্যাপার। সো সিসি এখন কিসের উপর ডিপেন্ড করে সে বিষয়ে এখন আমরা জানবো। তো চিত্রতে লক্ষ্য করলে আমরা দেখতে পারি যে একটি সিলিন্ডার এবং একটি পিস্টন। তো এই সিসি কিসের উপর ডিপেন্ড করে সেটি এখন আমরা আলোচনা করব। সিসি অ্যাকচুয়ালি সিলিন্ডারের লেন্থ, সিলিন্ডারের বোর এবং সিলিন্ডারের সংখ্যার উপর ডিপেন্ড করে। পিস্টন সিলিন্ডারের মধ্যে ওঠানামা করে কাজ করে। এখন আমরা জানবো যে লেন্থ অফ স্ট্রোক, বিডিসি থেকে টিডিসি পর্যন্ত এই দূরত্বটাকে বলা হয় লেন্থ অফ স্ট্রোক। বিডিসি বটম ডেড সেন্টার, অর্থাৎ পিস্টন সিলিন্ডারের সর্বনিম্ন যে অংশ পর্যন্ত নামতে পারে তাকে বলা হয় বিডিসি বা বটম ডেড সেন্টার, এবং পিস্টন সিলিন্ডারের সর্বোচ্চ যে পয়েন্ট পর্যন্ত উঠতে পারে তাকে বলা হয় টিডিসি বা টপ ডেড সেন্টার। সিলিন্ডারের বোর হচ্ছে এই অংশটুকু, অর্থাৎ সিলিন্ডারের যে পরিমাণ যে ব্যাসটা এটি হচ্ছে সিলিন্ডারের বোর। সিলিন্ডার যত বেশি মোটা হবে সিলিন্ডারের বোর তত বেশি হবে। এখন জানবো যে সিলিন্ডারের সংখ্যা। এটি আমরা দেখতে পাচ্ছি যে একটি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনের একটি সিলিন্ডার। ম্যাথমেটিক্যালি আমরা যদি সিসি নির্ণয় করতে যাই তাহলে সিসি ইকুয়াল পাই ডি স্কোয়ার। ডি মিনস হচ্ছে যে সিলিন্ডারের ব্যাস ডিভাইডেড বাই 4 ইন্টু এল, লেন্থ অফ স্ট্রোক ইন্টু কে, অর্থাৎ সিলিন্ডারের সংখ্যা। এই সিলিন্ডারের সংখ্যা সিঙ্গেল সিলিন্ডারের ক্ষেত্রে হবে এটি 1, যেমন মোটরসাইকেলের ইঞ্জিনগুলোতে সিঙ্গেল সিলিন্ডার থাকে সেক্ষেত্রে হবে 1। 2 সিলিন্ডারের ক্ষেত্রে হবে 2, 3 সিলিন্ডার ইঞ্জিনের ক্ষেত্রে 3, 4 সিলিন্ডার ইঞ্জিনের ক্ষেত্রে 4 এবং 6 সিলিন্ডার ইঞ্জিনের ক্ষেত্রে 6 হবে। মানে যত সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন সেই সিলিন্ডারের সংখ্যাটা এখানে কে এর জায়গায় বসবে। তো আমরা এখন বলতে পারি যে সিলিন্ডারের লেন্থ যত বেশি, বোর যত বেশি এবং সিলিন্ডারের সংখ্যা যত বেশি সেই ইঞ্জিনের সিসি তত বেশি। আর এভাবে আমরা বলতে পারি যে যে ইঞ্জিনের সিসি যত বেশি সেই ইঞ্জিনের সাইজ তত বড়, অর্থাৎ সেই ইঞ্জিনের লেন্থ, বোর এবং সিলিন্ডারের সংখ্যা তত বেশি। এই ভিডিওতে আমি এক্সট্রা একটি ইনফরমেশন দিতে যাই, সেটি হচ্ছে ক্লিয়ারেন্স ভলিউম। ক্লিয়ারেন্স ভলিউমটা অ্যাকচুয়ালি কি? ক্লিয়ারেন্স ভলিউম হচ্ছে ইডিসি থেকে সিলিন্ডারের হেড পর্যন্ত যে অংশটুকু থেকে এটিকে বলা হয় সিভি বা ক্লিয়ারেন্স ভলিউম। এটিকে আমরা কম্বাশন চেম্বারও বলতে পারি। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, অটোমোবাইল ইঞ্জিনিয়ার, ট্রান্সপোর্ট অফিসার, গাড়ির ওনার, ড্রাইভার সহ সকলের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন।